হেই গাইস, আমি পূজা। তো আজকে থেকে একটা ফার্স্ট ব্লগ স্টার্ট করলাম। ইচ্ছে ছিল ব্লগ করা, জানি না করতে পারবো কিনা, যতটুকু চেষ্টা করব করার মতন সঠিকভাবে। তো যাচ্ছি পড়াতে। এই আমাদের এদিকে এই পরিবেশটা খুবই সুন্দর, তাই ভাবলাম এটাকে নিয়ে একটা ভিডিও স্টার্ট করা যাক। এখন পড়াতে যাচ্ছি আমি। পড়াতে যাদের বাড়িতে যাই একটু দূরেই, এই দিকে যাওয়ার চারপাশে যতটুকু ফুটেজ নেওয়ার চলে নিয়েছি, যেহেতু যাদের বাড়ি পড়াতে এসে গেছি। তো এই ঢুকছি, আমার স্টুডেন্ট দৌড় দিয়ে ঘরে চলে গেছে। তো ওর মা এসে বলছে, দেখো তোমাকে দেখে চলে গেছে অলরেডি পড়তে। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। ঘরে ঢুকলাম, ঢুকে দেখে ও কোথায়, এই ঘরে নেই। তো এই ঘরে বসে রয়েছে, বই খাতা নেই। তো আলোটা নেই, আমি বলছি আলোটা জ্বালিয়ে দাও, মানে লাইটটা জ্বালিয়ে দাও। তো আরেকজন বাদর ছিল, ও আসবে, ওকে জিজ্ঞেস হয়েছে পড়া শিখেছে কি না। তো ওই বাদর ছেলেটা এসে পড়বে, এসে গেছে। দেখছো বাদর ছেলেটা, এটা একদম পড়া শেখা নেই, এই দুটোই ফাঁকি বাজ। তো পড়িয়ে সারলাম, 2 ঘন্টা পড়ানোর পর বেরিয়ে যাচ্ছি। তো যেতে যেতে যতটুকু পেয়েছি ফুটেজটা নেওয়ার চেষ্টা করছি। এই রাস্তা দিয়ে যাচ্ছি, ওইদিকে আন্টি তারা জিজ্ঞাসা করছে পড়াতে নিয়ে গিয়েছি, আমাকে হ্যাঁ পড়াতে গিয়েছিলাম। তো এই যাচ্ছি, চারপাশের পরিবেশটা খুব গ্রাম্য না, খুব ভাল লাগে দেখতে। আগরতলাতে না সারাক্ষণ গাড়ি ঘোড়া যে ভাল লাগে না এতটা। আগে আগরতলাতে থাকতাম, এখন যেহেতু এখানে এসেছে ভাবলাম এখানে চারিদিকে ইয়েটা নেওয়ার চেষ্টা করি। তো এই রোডের কাছাকাছি এসে গেছি। সামনে দেখতে পারবেন এই একটা মন্দির আছে আমাদের এখানে। এই মন্দিরটার মধ্যে দুর্গা পূজা, কালী পূজা, কালী মন্দির, যেহেতু এখানে অনেক পূজাই হয় ছোটোখাটো, আমরা পূজা করি সবাই মিলেই। এখানে সবাই একসাথে হয়ে আমরা এই পূজা করি। তো এই যাচ্ছি, এটা হলো মেন রোড, যেখানে গাড়ি ঘোড়া যাতায়াত করে। আমাদের এদিকে শুধু অটো গাড়ি চলে, বাইকও চলে, বলতে অটোটাই স্ট্যান্ড আর কি মেন, আর অন্য কোনো গাড়ি চলে না। বাস টাস, ও স্কুলের বাস যদি 1-2টা যায়। এই রাস্তা ক্রস করছিলাম, ক্রস করতে করতেও পাশের রাস্তাগুলি ফুটেজ নিচ্ছি, আস্তে আস্তে ঢুকছি। হ্যাঁ, ভাবলাম নিজের বাড়ির ছাদটাকেও একটু দেখাই। এই দেখো আমার ছাদ, বলে লাভই নেই, কি করি কি না। তো যাচ্ছি, আজকে আমাদের এখানে পিকনিক। তো আমরা সব কাকিমারা মিলে, আমি, আমার ভাই বোনরা, আমার স্টুডেন্টরা মিলে, সবাই মিলে আজকে পিকনিক করব। তো মাকে খুঁজছি, মা বলে পুজো টুজো দিয়ে দিয়েছে। এই মা সাজুগুজু করছে। আমি সামনে যাওয়ার আগে এই রেডি হয়ে গেলাম, এখন যাব। এই আস্তে আস্তে যাচ্ছি পিকনিকে। আমাদের এখানে একটা মাঠ আছে, এই মাঠে এখানে যাচ্ছি। পাশে কাকি ছিল, কাকির সাথে কথা বলছিলাম। তো কাকিকে ভিডিওতে ক্যাপচার করতে পারিনি, কারণ আমার এটা ফ্রন্ট ব্যাক একসাথে ভিডিও করা যায় না। কেন এটা করা যায় না আমি জানি না, না কোনো অপশানে ক্লিক করতে হয় এটা জানি না, এটা দেখতে হবে আমার, কারণ বিকজ ফোনটা আমি নতুন কিনেছি। তো এটাকে এতটা এটার ব্যাপারে এতটা জানি না অপশানগুলি, এটা আমার একটু ঘাটতে হবে। ওই পিকনিক স্পটে এসে গেলাম, আমাদের এখানে খালি মাঠটা যেটা। তো চারিদিকে পরিবেশটা দেখো শিলং টাইপ, পাহাড়ি এলাকার। ওই দিকে আমার মা বড়ই খাচ্ছে, এই কাকি বলে লাভ নেই। এরপরে এছাড়া কি বলবো, এই ভাই বোনরা দুষ্টামি করছে, আমরা রান্না করছে কাকিমারা, আমি এদিকে বসে দুষ্টামি করছি। একবার নিজের এডিট হলো আমাদের গ্রুপের, একবার আবার নিজের ফটো। এছাড়া আর বলে লাভই নেই। এদিকে ভাই, এই আমাদের আন্টি যে রান্না করেছে। তো খাওয়া দাওয়া শেষের পরে বিকালবেলা আজকে গানটা দিয়ে নাচ স্টার্ট আমাদের। এরপরে সন্ধ্যের সময় তো বলে লাভ নেই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।